বোনদের দেখে রাখো। আমি আর তোমার বাবার সংসার করবো না। এইভাবে দিন দিন ঝরঝর আমার একটু ভালো লাগে না। তুমি ওদের বড় ভাই মানে বটগাছের মতো বোনদের ছায়া দিয়ে রাখবো সবসময়। তুমি বাবা বোনদের সবসময় খেয়াল রাখবো, বোনদের কখনো খারাপ কিছু হতে দিবা না, ঠিক আছে বাবা? ভালো থেকে আমি চলে যাচ্ছি, তোমার বাবার সংসার আমি করবো না। বাবা আম্মু চলে যেতেছে। কি বাবা তুই কি কইতেছস? তোর মা চলে গেছে? আমার ঘরে থুইয়া তোর মা চলে গেল? আমি কি এমন পাপ করছি সুমাইয়ার লাগে যে সুমাইয়া আমার ঘরে সাইরা চলে দেবো? থাক বাবা, তোরা কান্দিস না। আজকে থেকে আমি তোর মা, আমি তোর বাবা, তোদের আমি দেখাশোনা করবো। আমি কখনো তোদেরকে কষ্ট দিব না। বাবা চল আয় ভিতরে আয়। কেউ দেখেনি তো আসার সময়? চলো চলো চলো। তোমাকে যা যা আনতে বলেছিলাম সবকিছু এনেছো তো? ওই দেখি দেখি মানে এই এখানে তো টাকা পয়সা সোনা গহনা কিচ্ছু নাই, তুমি কি এনেছো? মানে তুমি তো জানো আমার হাজবেন্ড বাসায় টাকা পয়সা কোনো কিছুই রাখে না। আর আনার ভিতরে আমি শুধুমাত্র আমার এই মেয়ের একটা চেন নিয়ে আসছি আর আমার গলায় একটা আছে, এই দুটো জিনিস আনছি, তাছাড়া আর কোনো কিছু আনতে পারিনি। কিন্তু তুমি না বলেছিলে তুমি আমাকে অনেক ভালোবাসো, দেখো তুমি আমাকে ভালোবাসো বলে আমি কিন্তু আমার বাচ্চা কাচ্চা সবকিছু ছেড়ে আমি তোমার কাছে চলে আসছি। আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু এখন যদি আমরা দূরে কোথাও চলে যাই দুজন, তাহলে তো অনেক টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। আর এই মুহূর্তে না আমার কাছেও সেরকম কোনো টাকা পয়সা নেই, তাহলে এখন কি করবো বলো? আরে তুমি কোনো চিন্তা করো না, আমার বাবার বাড়িতে আমি অনেক সয় সম্পত্তি পাবো, সেগুলো আমি তোমার নামে লিখে দেবো। চলো আমরা আমার বাবার বাড়িতে যাই, আমার ভাই ভাবি তোমাকে দেখলে অনেক খুশি হবে। চলো চল, ব্যাগটাকে আমি নেবো না তুমি নিবে? তুমি নাও। আচ্ছা ঠিক আছে চলো। ভাবি, ও ভাবি, ভাইয়া কই তোমরা? এদিকে আসো তো। সুমাইয়া কে এই ছেলেটা? ভাবি আমি ওকে ভালোবাসি, আমি ওর হাত ধরে পালিয়ে আসছি, আর আমি নজরুলের সংসার করব না। কি কি বলছিস তুই? দেখো ভাইয়া, আমি তোমাদের বকাঝকা শুনতে আসিনি, আমি যেটার জন্য আসছি সেটা বলি। আমার যত সয় সম্পত্তি আছে সব ওর নামে লিখে দাও। কি? এই তোর কি মাথায় সমস্যা আছে? কিসের সয় সম্পত্তি? হ্যাঁ, আর তাছাড়া তুই কি ভুলে গিয়েছিস তোর সংসারে ছোট ছোট 3টা বাচ্চা আছে, তাদের কথা একটা বার চিন্তা করলি না? অচেনা একটা ছেলেকে বাসায় নিয়ে আসছিস, আবার বলছিস কোন সব সয় সম্পত্তি লিখে দিবি। এই তোর কিসের সয় সম্পত্তি? হ্যাঁ, বিয়েতে তো সবকিছু খরচ করে দিয়েছি, আর তোর নামে কোনো কিছুই নেই। দেখ তুই এখান থেকে চলে যা, তোর সাথে আমার একদম কথা বলতে ইচ্ছা করছে না। দেখো ভাবি, আমি তোমার কথা শুনতে চাই না, আমার যত সয় সম্পত্তি সবার নামে লিখে দাও। আচ্ছা আর একটা কথা বলবি না, আবার কি সয় সম্পত্তি করছিস? হ্যাঁ, তোকে আমি এতক্ষণ ক্লিয়ার করে বলে দিলাম না? আর এই তোর কি লজ্জা লাগে না? নিজের মান সম্মান শেষ করেছিস, আবার ভাইয়ের কাছে আসছিস ভাই মান সম্মান শেষ করতে। এই নে তোর ব্যাগ, এখান থেকে বের হয়ে যা। এই দাঁড়িয়ে আছো কেন? কিছু বলো। এই বের হও, তোমরা এখান থেকে বের হও, বের হও, বের হও, চলে যাও। দাঁড়া এখানে, তুই না বলছিলি তোর ভাইয়ের বাসায় গেলে সব সম্পত্তি আমার নামে লিখে দেবে? কই কিছুই তো দিল না, আরো অপমান করে বের করে দিল। দেখো আমি তো চেষ্টা করেছি, এমন তো না যে আমি চেষ্টা করিনি, এখন না দিলে আমি কি করবো বলো? রাখ তোর চেষ্টা, টাকা পয়সা ছাড়া তোকে নিয়ে আমি কি করবো বল? তুই 3 বাচ্চার মা, তোর সংসার আছে, তোকে নিয়ে আমি করবো কে? সেকেন্ড হ্যান্ড জিনিস, তোকে নিয়ে তো আমার কোনো কাজ নেই। আমি কি করবো? আমি তো অনেক চেষ্টা করেছি, এখন যদি তারা যদি না লিখে দেয় তাহলে আমার কি করা আছে? আর তুমি না আমাকে বলেছিলে তোমাকে ভালোবাসো, তোমাকে ছেড়ে এই চুপ কর, তোর স্বামী যদি তোকে এতই ভালোবাসতো তাহলে তুই তো স্বামীকে ছেড়ে আমার কাছে চলে এসেছিস কেন? এই যুগে না ভালোবাসা বলতে কিছু হয় না, সব টাকার খেলা। তুই তো 3টা বাচ্চাকে রেখে, তোর হাজবেন্ডকে রেখে তুই আমার কাছে চলে এসেছিস। আরে তোর হাজবেন্ড তোকে ভালোই দেখাশোনা করতো, তোকে কেয়ার করতো, তুই তাকে রেখে তুই আমার কাছে চলে আসতে পেরেছিস। তুই তো কয়দিন পরে আমাকে রেখে অন্য ছেলের হাত ধরে চলে যাবি। এই তুই ভাবলি কি করে যে তোর মতো একটা নোংরা মেয়েকে আমি বিয়ে করব, যেখানে তোর হাজবেন্ড তোর বাচ্চা কাচ্চা রেখে তুই আমার কাছে চলে এসেছিস? 2 দিন পরে যে তুই আমাকে অন্য কোনো ছেলের হাত ধরে পালিয়ে যাবি না, তার কি গ্যারান্টি আছে? তোকে আমি কেন বিয়ে করব? তোর না আছে টাকা, না আছে কোনো কিছু, যা কোথা থেকে আসছে সব। আমার মরা যায়, কোনো উপায় থাকবে না, প্লিজ তুমি যেও না। আল্লাহ আমি এটা কি করলাম? আমার সাজানো গোছানো সংসার ছেড়ে, আমার বাচ্চা কাচ্চা ছেড়ে, শুধুমাত্র লাঙ্গের আশা কইরা আমার
আল্লাহ